হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই নিউ ভিডিও, মানে ফার্স্ট ভিডিও। তো আজকে হচ্ছে আমি একটা আর্ট করব, একদম ফালতু একটা আর্ট, মানে একদম ফালতু না, ইজি অ্যান্ড আজাইরা একটা আর্ট। তো আমি এখানে একটা কথা বলতে চাই, আর্টিস্টিক বিপাতের ভিডিও দেখে দেখে না আমার মধ্যে খালি আজাইরা আজাইরা শব্দটা বের হয়ে আসে, এই জন্য তার জন্য আগেই সরি। কপি কপি বললো না আবার কেউ। তো হচ্ছে আমি এখানে হচ্ছে ফার্স্ট হচ্ছে রাশিয়ান ব্লু কালার যেটা আছে ওইটা হচ্ছে আমি দিয়ে নিয়েছিলাম, এবং এখানে হচ্ছে গিয়ে নিচে লাইট ব্লুটা দিইনি, এখানে ক্যামেরাতে লাইট ব্লু লাগতেছে কিন্তু হচ্ছে এটা হচ্ছে একদম নর্মাল ব্লু কালার যেটা, ওইটাই হচ্ছে আমি এটা এখন দিছি। আর এখানে হচ্ছে একটু পানি দিয়ে একটু করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি ব্রাউন কালার দিয়ে একটা গাছ আঁকতেছি, মানে গাছের 4 ভাগের 1 ভাগের অংশে এখানে হচ্ছে আমি চেরি ব্লসম মেবি একটা নামের গাছ, ওইটা আমি আঁকতেছি। তো তোমরা দেখতেই পারতেছো। আর হ্যাঁ, মানে আর্টের যে ভিডিওগুলোর মধ্যে ওইগুলোর মধ্যে কিন্তু ভয়েস ওভার দেওয়ার মতো কিছুই থাকে না, কিন্তু আমি কি জানি না জানি ভয়েস ওভার দিছি, আমি নিজেও জানি না। তো আমি এখানে হচ্ছে বারবার ব্রাউন কালারটা দিয়ে নিতেছিলাম। আর হ্যাঁ, আমি এই ফুল আর্টটা কিন্তু অ্যাক্রিলিক কালার ছাড়া করছি। হ্যাঁ, অ্যাক্রিলিক কালার ছাড়া। তো এখানে হচ্ছে আমি করে নিলাম। এখন হচ্ছে আমি এখানে ডালপালা এঁকে নিতেছি। আর অ্যাক্রিলিক কালার না দেখে একটু কেমন জানি লাগতে পারে, তো প্লিজ ইগনোর করেন। আমি অ্যাক্রিলিক কালার কিনতেছি, মানে কিনতে যাবো আর কি আগামীকাল বা কিছুদিন পরে। তো এখানে হচ্ছে আমার রং বসতেছিল না, কারণ একবার আমি শুকনোটা দিতেছিলাম, পরে হচ্ছে আমি এখানে আজাইরা ডং কিছু তো এখানে হচ্ছে আমার গাছটা আঁকা শেষ, এবং আমি এখানে হচ্ছে গোলাপি কালার, মানে পিঙ্ক কালার যেটা, ওইটা বানায় নিয়েছিলাম, কারণ পিঙ্ক কালার মানে আমার ইয়াতে রঙের সেটে দেওয়া ছিল না। তো ফার্স্ট টাইম পাকনামি করে একটা কটন বার দিয়ে করতে নিয়েছিলাম, ড্যাব ড্যাব করতে নিয়েছিলাম, পাতা আঁকতে মানে ফুলটা আঁকতে নিয়েছিলাম, পরে দেখি একটা দিয়ে হইতেছে না, পরে অনেকগুলো একসাথে নিয়ে আঁকতেছি। তো এখানে কিন্তু একবার ডাল পালাগুলো ফার্স্ট টাইম একদম হালকা হালকা দেখা যাইতেছে, হালকা হালকা রাখতেছি এবং পুরাটাই প্রায় ঢেকে দিতেছি, তোমরা দেখতেই পারতেছো। আর হ্যাঁ, তোমরা সবাই অনেকগুলো কটন বার নিবা, প্রায় 4টা থেকে 5টা কটন বার নিবা, তাতে দেখবে এটা ঠিক মতো পারফেক্টলি হইতেছে না। একটা কটন বার নিয়ে করতে গেলে অনেক ঝামেলা। তো আমি হচ্ছে এখানে এটা ঠিক করছিলাম, যেহেতু বাজে লাগতেছিল। তো আমি এখানে হচ্ছে ব্লসম গাছ থেকে, মানে এই গাছটা থেকে যে পাতা বা ফুল ওইটা পড়তেছে যে, আমি ওইটা একটু এঁকে নিলাম, সুন্দর লাগবে দেখতে। তো এখানে হচ্ছে আমি আরেকবার হচ্ছে ব্রাউন কালারটা নিয়ে নিয়েছিলাম, এবং এখানে ডালপালা যেগুলো ঢেকে গেছিলো ওইগুলো একটু হালকা করে একটু অল্প অল্প করে এঁকে দিতেছিলাম, দেখতেই পারতেছো তোমরা। তো এখানে হচ্ছে আমি কিছু কি জানি মনে করছিলাম, তো এখানে আমি কিছু বিল্ডিং আঁকতেছিলাম। আর বিল্ডিং আঁকতে গিয়ে লাইক আমার এত বিরক্ত উঠছে, মানে বিল্ডিং এক একটা শেপ ঠিক মতো আসতেছিলই না। পরে হচ্ছে দেখো দেখো এই যে এই বিল্ডিংটা, তো 3টা বিল্ডিং আমার এখানে আঁকা শেষ, উপরে আরেকটা অল্প একটু বিল্ডিং এঁকে দিয়েছিলাম। এবং এই বিল্ডিংটা আঁকার সময় আমার এত বিরক্ত লাগতেছিল, ঠিক মতো হইতেছিল না, দেখি সমান হয় না, এটা হয় না, এটা হয় না। পরে দেখি আরেকবার আমি বাঁকা করছি, পরে বললাম যা, এটা এরকম যেরকম হচ্ছে ওইরকমই থাকুক। পরে এখানে হচ্ছে আরেকটা বিল্ডিং দিয়ে নিতেছিলাম, তো এখানে রং শেষ হয়ে গেছিল, আমি আরেকবার রং নিয়ে করতেছিলাম। এবং এখানে একটা তার টাইপের কিছু একটা দিতে চাইছিলাম, তার টাইপের। তো এখানে হচ্ছে আমি এটা অনেক মোটা দিয়ে ফেলছিলাম। তো আমি এখানে যে ভিডিওটা অনেক ফাস্ট করে ফেলছি, এখন আমার এডিটিং করার আবার কোনো শখ নেই, মানে ঠিক করার আবার কোনো শখ নেই। তো এখানে হচ্ছে আমি হোয়াইট কালারটা দিয়ে দিতেছিলাম। এখানে দেখো কি করছি আমি, তাড়াহুড়ো করতে গিয়ে কেন জানি তাড়াহুড়ো করতেছিলাম। পরে হচ্ছে আমি আবার এটা কটন বার দিয়ে আবার এটা কভার করে দিলাম এবং ঠিক করে দিলাম। তো এখানে হচ্ছে আমি আবার তুলির পিছন সাইডটা দিয়ে আমি হচ্ছে এরকম করতেছিলাম। তো আমি এখন কস্টিপটা খুলে নিতেছি। অ্যান্ড হ্যাঁ, মানে এরকম আর্ট করার জন্য, তোমরা সুন্দর দেখার জন্য এই কস্টিপগুলো ইউজ করবা। এগুলোর উপরে দেখবে ডিজাইন করা থাকে, এগুলো একটু আলাদা রকমের কস্টিপ। নর্মাল কস্টিপ ইউজ করতে গেলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, মানে পেজটাই পুরো উঠে যাবে। আর হ্যাঁ, আমি এই যে দেখো ফাইনাল লুক। আর হ্যাঁ, আমি কিন্তু অন্যান্য পেজ ইউজ করছি এটা করার সময়। তো বাই।